রহস্যময় জীবন চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে বলবো অনেক দিন ধরে যারা কাশিতে ভুগছেন কিন্তু কাশি কোনোভাবেই ভালো হচ্ছে না। আজকে আমি তার প্রতিকার বলবো। এই কাশি বহু প্রকারের হয়ে থাকে, যেমন ক্ষয় কাশ, যক্ষা কাশ, রক্ষা কাশ, খুসখুসে কাশি ইত্যাদি। এরকম আরও অনেক কাশি আছে। যারা অনেক দিন ধরে কাশিতে ভুগছেন, অনেক বছর ধরে বা অনেক মাস ধরে, তাদের জন্য আজকের এই টোটকা। তবে প্রথমেই বলে রাখি, আপনার যদি কাশির সাথে রক্ত বাহির হয়, অর্থাৎ আপনার যদি ক্ষয় কাশ হয়ে থাকে, তাহলে এই টোটকা কাজ হবে না। বাকি অন্য সব কাশের ক্ষেত্রেই ভালো কাজ করবে। তবে সব কাশির ক্ষেত্রেই আপনি এই ঔষধটি ব্যবহার করতে পারেন, কারণ এটির কোনো সাইড ইফেক্ট নেই বা এর দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না। চলুন তবে আমরা নিয়মটি জেনে নিই। নিয়মটি জানার আগে আপনারা আমার রহস্যময় জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে নেবেন। আপনি স্ক্রিনে গাছটিকে লক্ষ্য করুন। আশা করি আপনি গাছটিকে চিনে ফেলেছেন। এই গাছটি ব্যবহার করে কাশি থেকে মুক্তি পাওয়া যায়। এই গাছটির নাম হচ্ছে বাসক গাছ। এই গাছটি অনেকে বাড়ির বেড়ায় ব্যবহার করে থাকে। গাছটি আপনি জঙ্গলে খুঁজলে খুব সহজেই পেয়ে যাবেন। গাছের পাতাগুলো লম্বা সাইজের হয়ে থাকে, বড় বড় পাতা হয়ে থাকে। গাছটি 7 ফুট থেকে 8 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। আপনি এই বাসক গাছের ছাল তুলবেন। আপনি এই গাছের ছাল তুলে শুকিয়ে গুঁড়ো পাউডার তৈরি করবেন। আপনি হাফ চা চামচ এই বাসক গাছের ছালের পাউডার নেবেন এবং 1 চা চামচ মধু নেবেন। নিয়ে সকালবেলা খালি পেটে খেয়ে নেবেন। এইভাবে আপনি 1 মাস পর্যন্ত খাবেন। দেখবেন আপনি খুবই ভালো উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।